হাই, আজকে একটা আনবক্সিং ভিডিও নিয়ে চলে এসেছি। তো এটা হচ্ছে পার্পল থেকে একটা বক্স এসছে আমার কাছে। আমি কিছুদিন আগে অফারে অর্ডার দিয়েছিলাম, 3টে প্রোডাক্টস দিয়েছিলাম। ভীষণ জরুরি ছিল প্রোডাক্টস দুটো। তো দেখলাম এখন অফার চলছে, তখন অর্ডার করে দেওয়া যাক। এই এখন প্যাকেটটা কাটছি, একটা হাতে ফোন আর একটা হাতে কাঁচি নিয়ে কাটতে ভীষণ প্রবলেম হচ্ছে। তো একটু ক্যামেরাটা অফ করে কেটে নিই, তারপরে আবার তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো এই যে কাটা হয়ে গেছে, এদিক ওদিক করে ভীষণ কষ্ট করে প্যাকেটটা খুলতে হলো। যে 3টে প্রোডাক্টস আছে। তো এই তো প্যাকেটটা খুলে নিয়েছি। ভালো রকমভাবে সুন্দর করে প্যাকেজিং করে দিয়েছেন, বাবল র্যাপ দিয়ে প্যাকেজ করেছিলেন। তো এই যে এটা হচ্ছে মাই গ্ল্যামের বিবি ক্রিম, ফোকাস নিচ্ছে না। আর এটা হচ্ছে যে সানস্ক্রিনটা আমি অর্ডার করেছিলাম। এই সানস্ক্রিনটা ভীষণ ভালো, প্লিজ